আসসালামু আলাইকুম বিয়স এওয়ান বাংলায় 100 ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে, সাথে আছি আমি আলামিন রহমান। আজকে আপনাদের দেখাবো অরিজিনাল পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ডের 4 পাকা একটি সিলিং ফ্যান এবং 2021 সালের নতুন মডেল এবং নতুন ডিজাইনের সিলিং ফ্যান। দর্শক, তার আগে আমার মোবাইল নাম্বার বলে দেবো। এওয়ান বাংলা 100 মোবাইল নাম্বার 0184506188401 988818771। এই নাম্বারে কল করে অন্য করতে পারবেন, বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর দর্শক, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্টের ভিডিও দেখতে পারবেন। দর্শক, চলে এসেছে বিস্তারিত ভিডিওতে। অরিজিনাল পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ডের 4 পাকা অনেক হেভি কোয়ালিটি একটি সিলিং ফ্যান। দর্শক দেখেন, খুবই সুন্দর এবং আনকমন এবং নতুনত্ব এবং 2021 সালের নতুন মডেল এবং নতুন ডিজাইনের একটি সিলিং ফ্যান। দেখেন কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালারটা হবে আপনার দেখেন ব্ল্যাক কালার। দেখেন খুবই সুন্দর, ব্ল্যাকের ভিতরে গোল্ডেন ডিজাইন করা এবং দেখেন পাখাটার ভিতরে খুব সুন্দর কারুকাজ করা আছে এবং বডিতেও কিন্তু সুন্দর কারুকাজ করা আছে। এবং এই পাক পাঞ্জাব সুপার ব্র্যান্ড অরিজিনাল পাকিস্তানি এবং 100% কপারের তৈরি মোটর, যা সাউন্ডলেস শব্দবিহীন একটি সিলিং ফ্যান। এবং আমার প্রতিটা প্রোডাক্টে দেখবেন করে অরিজিনাল প্রোডাক্ট কীভাবে চিনবেন দর্শক সেটা বলি। প্রতিটার ভিতরে আমাদের 2021 সাল খোদাইকৃত লেখা আছে এবং কি মেড ইন পাকিস্তান খোদাইকৃত লেখা আছে। দর্শক, আপনারা সবসময় বলি যে আমরা সবসময় কিন্তু খোদাইকৃত লেখা দেয়, কিন্তু সেটা ডিসপ্লের কারণে এটা দেখাতে পারতেছি না, কিন্তু প্রতিটা গায়ে কিন্তু খোদাইকৃতভাবে মেড ইন পাকিস্তান এবং 2021 সাল খোদাইকৃত লেখা পাবেন। আর দেখেন দর্শক, দেখেন গোল্ডেনের ভিতরে বডিতে খুব সুন্দর কারুকাজ করা এবং দেখেন গোল্ডেন ডিজাইন করা এবং দেখেন সাইডটা দেখেন সাইডের ভিতরে খুব সুন্দর কারুকাজ করা এবং লাগালে দর্শক যেই লাগাবে একদম আপনার খুবই সুন্দর একদম আনকমন, একদম সবাই এবং তাকেই থাকবে খুবই সুন্দর। এবং পাখার ভিতরে দেখেন খুব সুন্দর গোল্ডেন কারুকাজ করা আছে, ডিজাইন করা আছে এবং পাখাটা কিন্তু সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের তৈরি। আর পাখাটা কিন্তু অনেক চওড়া দর্শক, দেখেন অনেক চওড়া, ওরা অনেক কার্ভ। আর সেখান থেকে কিন্তু এটাকে আমরা বাতাসটা ডেলিভারিটা বেশি, যারা সাউন্ডের শব্দবিহীন এবং কি বেশি বাতাসের সিলিং ফ্যান কিনতে চান দর্শক, তারা অবশ্যই পাক পাঞ্জাব ব্র্যান্ডের সিলিং ফ্যানটা কিনতে পারেন। নিশ্চিত মোটরটা কিন্তু অনেক হেভি এবং দীর্ঘমেয়াদী টেকসই। কোম্পানির তরফ থেকে আপনাদের সকলকে দিচ্ছে কিন্তু আপনার 50 বছর নিশ্চয়তা, আমরা আপনাকে দিয়ে দেবো 10 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি। 10 বছর যে কোনো সমস্যা হবে আপনার কোম্পানির তরফ থেকে ফ্রি সার্ভিসিং 10 বছর। আর দেখেন পাখাটা কিন্তু সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের তৈরি, যা আপনি কখনোই কালো হবে না এবং কি জং দেবে না, মরিচা পড়বে না এবং দীর্ঘমেয়াদী টেকসই। দর্শক যে আমাদের কাছে বিভিন্ন রকম এবং বিভিন্ন ডিজাইন দেখেন, সম্পূর্ণ কিন্তু পাকিস্তানি সিলিং ফ্যান দেখেন অনেক রকম। এটার ভিতরে দর্শক আরেকটা কালার হবে, কিন্তু কালারটা খুবই সুন্দর এবং এখন নতুন আসছে 2021 সালে, কিন্তু কালারটা খুবই সুন্দর একটা নতুন একটা ডিজাইন। একটা কালার দেখেন গোল্ডেন কালার, গোল্ডেনের ভিতরে সোনালি ডিজাইন করা দেখেন খুবই সুন্দর, একদম আনকমন এবং নতুনত্ব একটি কালার, একদম গোল্ডেন কালার এবং অনেক বাতাস এবং সাউন্ডলেস শব্দবিহীন সিলিং ফ্যান। দর্শক আমরা দেবো অরিজিনাল প্রোডাক্ট এবং গ্যারান্টি সহকারে এবং সাশ্রয় মূল্য। দর্শক এটা প্রাইসটা রাখবো অনলি 8200 টাকা, মাত্র 8200 টাকায় পাবেন অরিজিনাল পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ডের 4 পাকা ডিজাইনেবল সিলিং ফ্যান। পাকা কিন্তু দর্শক 4টা পাকা, এটার ভিতরে আপনি 5 পাকা নিতে সেক্ষেত্রে 5 পাকাও নিতে পারবেন, এর থেকে 4টা পাকা খুবই সুন্দর এবং আনকমন। আর দর্শকের প্রাইস মাত্র 8200 টাকা। আর দর্শক আমার ভিডিওতে কেউ যদি ঢাকার ভিতরে অর্ডার করেন সেক্ষেত্রে বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো জেলায় কুরিয়ারের মাধ্যমে আপনারা ডেলিভারি দিয়ে থাকি। যদি কেউ যদি ঢাকার ভিতরে অর্ডার করেন সেক্ষেত্রে আমরা বাসায় হোম ডেলিভারি দিয়ে থাকি। দর্শক আমার মোবাইল নাম্বার বলে দেবো। এওয়ান বাংলা ইউটিউব চ্যানেল, মোবাইল নাম্বার 0184506188401 988818771। এই নাম্বারে কল করে অন্য করতে পারবেন, বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর দর্শক যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্টের ভিডিও দেখতে পারবেন। দর্শক আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে বেশি বেশি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।